আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব চিকেন তান্দুরি। এই রেসিপিটি অনেক সহজভাবে বানানো যায়। আশা করি আমার এই রেসিপিটি আপনাদের ভালো লাগবে। এই চিকেন তান্দুরি বানানোর জন্য আমার লাগবে, প্রথমে চিকেনটি ম্যারিনেট করে নেব। এজন্য 2 টেবিল স্পুন রসুন বাটা নিয়ে নেব, 1.5 কাপ পরিমাণ টক দই নিয়ে নেব, অ্যাড করে দিব 2 টেবিল স্পুন লাল মরিচের গুঁড়া, বড় একটি লেবুর রস নিয়ে নেব, নিয়ে নেব শানের তান্দুরি মশলা, 4 টেবিল স্পুন তেল নিয়ে নেব, স্বাদ অনুযায়ী লবণ নেব। লবণটি আপনাদের পরিমাণ মতো নেবেন, যেহেতু এখানে তান্দুরি মশলার মধ্যে লবণ থাকে, তাই আপনাদের টেস্ট অনুযায়ী লবণটা নিয়ে নেবেন। সব উপকরণগুলো মিশিয়ে নেব। মিশানো হয়ে আসলে একটি একটি করে চিকেন লেগগুলো দিয়ে দেব। সবগুলো মশলার সঙ্গে ভালো করে মিশিয়ে নেব, যাতে প্রতিটি মাংসের পিসে মশলাগুলো লেগে যায়। মিশানো হয়ে আসলে রেখে দেব 2-3 ঘন্টার জন্য। দুই তিন ঘন্টা পরে আমি ফ্রিজ থেকে বের করে নেব, নিয়ে আবার এগুলো মিক্স করে নেব। ম্যারিনেট করার ফলে চিকেনগুলোর মধ্যে সব মশলাগুলো ঢুকে যায়। এখন বড় একটি পয়েলে একটি একটি করে চিকেনের পিসগুলো দিয়ে দেব। যেহেতু এখানে আমি 30টি লেগ নিয়েছি, তাই মশলাটি একটু বেশি নিয়েছি। আপনারা যদি কম লেগ নিয়ে থাকেন মশলাটাও কমিয়ে দিবেন। এখন চিকেনগুলোকে ওভেনের মধ্যে 350 ডিগ্রিতে দিয়ে দেব। 30 মিনিট পর চিকেনগুলোকে এনে একটি একটি করে উল্টিয়ে দেব। দিয়ে চিকেনগুলোর মধ্যে ক্যাপসিকামগুলো দিয়ে দেব। এখন উপরে পেঁয়াজ কুচিগুলো দিয়ে দেব। তান্দুরির মধ্যে ক্যাপসিকাম এন্ড পেঁয়াজ দেখতেও ভালো লাগে, খেতেও ভালো লাগে। দিয়ে 30 মিনিটের জন্য আবার রেখে দিব ওভেনের মধ্যে। 30 মিনিট পর দেখব রেডি হয়ে গিয়েছে। রেডি হয়ে গেল আমার তান্দুরি চিকেন। এই তান্দুরি চিকেনটি আপনারা নান, রুটি এবং সাদা ভাতের সঙ্গেও পরিবেশন করতে পারেন। আশা করি আমার এই সহজ রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটি লাইক, শেয়ার এবং ফলো দিয়ে রাখবেন।